আমাদের এই পৃথিবীটা রহস্যে ঘেরা। আমাদের পৃথিবীতে সব কিছুর দিকে তাকালে আমরা অনেক রকম রহস্য পাই। আর তার মধ্যে সবচাইতে বড় রহস্য হলো সমুদ্র। সমুদ্রের জল, সমুদ্রের জানা অজানা অনেক কিছু আছে যা আমরা এখন জানি না। সমুদ্রের জল যা মহাসাগর এবং সমুদ্র তৈরি করে। পৃথিবীর পৃষ্ঠের ৭০% বেশি জুড়ে সমুদ্রের জল, 96.5% জল এবং 2.5% লবণ এবং দ্রবীভূত অজৈবিক এবং জৈব পদার্থ, কণা এবং কয়েকটি বায়ুমণ্ডলীয় গ্যাস সহ অন্যান্য পদার্থের একটি জটিল মিশ্রণ। সমুদ্রের জল বিভিন্ন বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদানগুলির মধ্যে একটি সমৃদ্ধ গঠন করে। বিশ্বের বেশিরভাগ ম্যাগনেসিয়াম সমুদ্রের পানি থেকে উদ্ধার করা হয়। যেমন প্রচুর পরিমাণে ব্রোমিন পাওয়া যায় বিশ্বের কিছু অংশে। সোডিয়াম ক্লোরাইড, টেবিল লবণ এখনও সমুদ্রের জল বাষ্পীভূত করে পাওয়া যায়। উপরোক্ত সমুদ্র থেকে জল যখন বর্জ্য পানীয় জলের সীমাহীন সরবরাহ সজ্জিত করতে পারে, মিঠা পানির ঘাটতি দূর করতে পারে, মধ্যপ্রাচ্যে এবং অন্যান্য সমুদ্রের উপকূল বরাবর শুষ্ক এলাকায় অনেক বড় ডিসালিনেশন প্লান্ট তৈরি করা হয়েছে। সমুদ্রের মধ্যে অজৈব কার্বন, ব্রোমিন, বোরন, স্টোলাইম এবং ফ্লোরাইড সমুদ্রের জলের অন্যান্য প্রধান দ্রবীভূত পদার্থ গঠন করে। অনেকগুলো গৌণ দ্রবীভূত রাসায়নিক উপাদানের মধ্যে অজৈব ফসফরাস এবং অজৈব নাইট্রোজেন সবচেয়ে উল্লেখযোগ্য, কারণ তারা মহাসাগর এবং সমুদ্রে বসবাসকারী জীবের বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। সমুদ্রে জলে বিভিন্ন দ্রবীভূত বায়ুমণ্ডলীয় গ্যাস রয়েছে, প্রধানত নাইট্রোজেন, অক্সিজেন, অর্গন এবং কার্বন ডাই অক্সাইড। সমুদ্রের জলের অন্যান্য কিছু উপাদান হলো দ্রবীভূত জৈব পদার্থ, যেমন কার্বন ডাই অক্সাইড এবং অ্যামিনো অ্যাসিড এবং জৈব সমৃদ্ধ কণা। এই পদ্ধতিগুলো মূলত সমুদ্রের 100 মিটার থেকে 330 ফুট উপরের অংশ উৎপন্ন হয়, যেখানে দ্রবীভূত অজৈবিক কার্বন সালেকশনের মাধ্যমে জৈব পদার্থে রূপান্তরিত হয়। সমুদ্রের জলের বৈশিষ্ট্যগুলির অনেকগুলি এর সাথে মিলে জনসাধারণের জল, কারণ তাদের সাধারণ রাসায়নিক এবং শারীরিক বৈশিষ্ট্য। উদাহরণস্বরূপ, সমুদ্রের জলের অনাবিক গঠন স্বাদু জলের মতো। অনাবিকগুলির মধ্যে বন্ধন গঠনের পক্ষে সামুদ্রিক জলের কিছু স্বতন্ত্র শোষক গুণ তার লবণের উৎপাদনের জন্য দায়ী। সমুদ্রের জলের সান্দ্রতা অর্থাৎ প্রবাহের অভ্যন্তরীণ প্রতিরোধ লবণাক্ততার উচ্চতার কারণে স্বাদু জলের তুলনায় বেশি। একই কারণে সমুদ্রের পানির ঘনত্ব বেশি। সমুদ্রের পানির হিমাঙ্ক বিশুদ্ধ পানির চেয়ে কম এবং এর স্ফুটনাঙ্ক